বন্ধুরা, আজ আমি মিরপুর চিড়িয়াখানায় এসেছি ভ্রমণে। তো হঠাৎ চোখে পড়ে গেল প্যাকাও, অনেক বড় একটি পাখি। এটি তার ঠোঁটের জন্য বিখ্যাত। তার আজ দুপুরের খাবারের তালিকা রয়েছে আপেল, পাউরুটি, কলা। সে আমাকে দেখে ভয় পেয়েছে। তো সে মানুষ দেখে মাঝে মাঝে ভয় পায়। এই যে তার দুই বন্ধু একই খাঁচার ভিতরে থাকে। ধন্যবাদ বন্ধুরা।